ক্লিপ মাইক্রোফোন কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যারা বিভিন্ন ধরনের ভ্লগিং ভিডিও তৈরি করেন বা বিভিন্ন ভয়েস ওভার দেন ভিডিওর উপরে বা টিউটোরিয়াল ভিডিও তৈরি করেন, তাদের জন্য এটা খুবই কাজের একটা জিনিস। তো আমরা জানি যে বয়া BY-M1 এই মাইক্রোফোনটা বেশ পপুলার। এটার প্রাইস হচ্ছে 800 থেকে 1000 টাকার মধ্যে। বাট আজকে আমি আপনাদেরকে একদমই কম বাজেটে একটা মাইক্রোফোন দেখাবো, যেটা মূলত হ্যাভিটের MC361। এই মাইক্রোফোনটা 350 টাকা হচ্ছে এটার কারেন্ট প্রাইস। তো এই প্রাইস আসলে এটার কেমন হবে, আসলে এটার অডিও কোয়ালিটি বা রেকর্ডিং কোয়ালিটি অ্যান্ড এটার আসলে আনবক্সিং, এই প্রত্যেকটা জিনিস আজকে আমি আপনাদেরকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আশফাক নাসিফ, অভিনন্দন, আপনারা দেখছেন আশফাক নাসিফ টেক। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ফিরছি ইন্ট্রোর পর। তো প্রথমে আমরা এটা আমাদের মাইক্রোফোনের যে প্যাকেটটা, এটাকে আমরা একটু আনবক্সিং করি, দেখি কি কি দিয়েছে তারা বক্স কন্টেন্ট হিসেবে। আমি উপর থেকে একটু কেটে নিই এখান থেকে। ওকে, তো আমি বক্সটাকে ভেতর থেকে ওপেন করি। তো এই প্রাইস পয়েন্টে আসলে প্যাকেজিংটা ওকে আছে, কারণ যে প্রাইস পয়েন্ট সেখানে খুব বেশি ভালো প্যাকেজিং এক্সপেক্ট করাও যাবে না। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটা ওয়ারেন্টি কার্ড আছে, আর আমি বলে দিই এটার সাথে কিন্তু আপনারা 1 বছরের ওয়ারেন্টি পাবেন। আমি দারাজ থেকে কিনেছি, সেখানেও মেনশন করা ছিল যে এটা 1 বছরের ওয়ারেন্টি আছে, যেটা একটা অবশ্যই ভালো সাইট। তো এটা আমি পাশে রাখি। এখানে আমাদের এইটার সাথে কিন্তু মাইক্রোফোনটা অ্যাটাচ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড পেছনে একটা ছোট প্যাকেটের মধ্যে মাইক্রোফোনের যে ক্লিপটা, সেই ক্লিপটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো মাইক্রোফোনটা আমরা একটু দেখি, আমরা এখান থেকে মাইক্রোফোনটাকে একটু খুলে আমরা একটু দেখি আসলে এটা কেমন। অ্যান্ড আমি বলে দিই মাইক্রোফোনটার যে কেবল, এটা কিন্তু 1.5 মিটার লম্বা কেবল। এটা কিন্তু খুব বেশি লম্বা কেবল না, 1.5 মিটার খুব বেশি হয় না। আপনি মোটামুটি একটু কাছ থেকে আপনাকে রেকর্ড করতে হবে, একদম কাছে না, বাট মোটামুটি একটা ডিস্টেন্সে আপনারা রেকর্ড করতে পারবেন। এটা একটা উইন্ডশেল দেওয়া আছে মাইক্রোফোনের সাথে, যেটা দেওয়া হচ্ছে আপনার নয়েজটাকে যাতে একটু রিডিউস করতে পারে। আমি এটাকে খুলে নিই, এখানে যে লকটা করে দেওয়া হয়েছে এটাকে আমি খুলে ফেললাম। তো এখন যদি আমরা দেখি, আমি যদি বিল্ড কোয়ালিটির কথা বলতে চাই, প্রাইস ওয়াইজ আমি প্রত্যেকবারই প্রাইসটাকে মেনশন করেছি, যেহেতু খুবই বাজেটের একটা মাইক্রোফোন। প্রাইস ওয়াইজ এটা বিল্ড কোয়ালিটি আমার কাছে আসলে ভালোই লেগেছে, বলতে গেলে ঠিকই আছে। অ্যান্ড দেখেন মাইক্রোফোনের কিন্তু উইন্ডশেলটা আছে এটা। তো এখন আমি সরাসরি আসলে এই মাইক্রোফোনটার অডিও কোয়ালিটিতে চলে যাব। এটার অডিও কোয়ালিটি আসলে কেমন আমি সরাসরি আপনাদেরকে সেটা শোনাবো পরবর্তী ক্লিপটা। তো তখন আশা করি আপনারা একটা আইডিয়া পাবেন। আমি এই ক্লিপটাকে খুলে নিই, অ্যান্ড এটাকে আমি এখানে নিয়ে আমি একটা অডিও স্যাম্পল আপনাদেরকে দিয়ে দিচ্ছি, তাহলে আপনারা আইডিয়া পাবেন যে এটার আসলে অডিও কোয়ালিটিটা কেমন। তো ভিউয়ার্স, এখন আপনারা আমার যে ভয়েসটি শুনতে পাচ্ছেন, এটি কিন্তু হ্যাভিটের MC361 মাইক্রোফোনটা দিয়ে রেকর্ড করা। অ্যান্ড আমি এই ভয়েসটা কিন্তু কোনো রকম এডিট করিনি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আশা করছি আপনারা একটা আইডিয়া পেয়ে গেছেন যে আসলে এই হ্যাভিট MC361-এর মাইক্রোফোন কোয়ালিটি বা রেকর্ডিং কোয়ালিটিটা কেমন। তো আপনারা শুনলেন এটা অডিও কোয়ালিটি, এবং ভিডিওর লাস্টে একটা বিষয় বলে দেই প্রথমেই, এটা কিন্তু আপনি স্মার্টফোনে সরাসরি কোনো কনভার্টার ছাড়াই ইউজ করতে পারবেন। বাট কম্পিউটারে ইউজ করতে গেলে হয়তো আপনার একটা কনভার্টার লাগতে পারে, যেহেতু এটা হচ্ছে TRRS, এখানে অডিও যে একটা ইউজ করা হচ্ছে এটা। তো মোবাইল আপনারা সরাসরি করতে পারবেন। তো মাইক্রোফোনটার কথা যদি বলি, আমার কাছে আসলে এই প্রাইস পয়েন্টে আপনারা যারা একদম মানে বিগিনার লেভেলে আছেন বা একটা অল্প টাকার একটা মাইক্রোফোন দিয়ে কাজ শুরু করতে যাচ্ছেন বা কম বাজেটে মাইক্রোফোন খুঁজছেন, আমার কাছে মনে হয় তাদের জন্য কিন্তু এটা একটা ভালো অপশন হবে। কারণ এই প্রাইসে আমি যে অডিও কোয়ালিটি পেয়েছি, মাইক্রোফোন কোয়ালিটি পেয়েছি, এর থেকেও কম দামি যে মানে কাছাকাছি প্রাইস পয়েন্টে যে নন ব্র্যান্ডেড জিনিসগুলো আছে, সেগুলো থেকে আমার কাছে বেটার মনে হয়েছে। আবার এখানে আপনারা 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। তো এটাকে আপনি একটু ট্রাই করে দেখতে পারেন, যারা নতুন মাইক্রোফোন দিয়ে একটু কাজ করবেন বা করতে যাচ্ছেন, একদম বাজেট কম, তারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে ডিসেন্ট কোয়ালিটি মনে হয়েছে কনসিডারিং দ্য প্রাইস পয়েন্ট। তো এটাই ছিল মূলত আজকের ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে দিন, ভিডিওটি শেয়ার করুন আপনার ফ্রেন্ডদের সাথে। খুব শীঘ্রই আমি আরো কিছু গ্যাজেটের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব, যে গ্যাজেটগুলো খুব ইন্টারেস্টিং হবে। আশা করছি সেই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।